বন্ধুরা এই ছেলেটি একটি ভিডিওতে দেখে যে এই গ্যাজেটটি ঘাড়ের মধ্যে রাখলে বাঁকা মানুষ সোজা হয়ে যায়, কিন্তু ভিডিওটি দেখার পর ছেলেটি এই ভিডিওতে মোটেও বিশ্বাস করতে পারে না। এজন্য ছেলেটি দ্রুত গ্যাজেটটিকে অনলাইন থেকে অর্ডার করে আনবক্সিং করে ফেলে। এরপর সেটাকে কিছু সময়ের জন্য চার্জ দিয়ে নেয়। এরপর এটাকে রেডি করে তার বন্ধুকে বলে এটা ট্রাই করার জন্য। বন্ধুরা তোমাদের কি মনে হয় সত্যি কি গ্যাজেটটি এমন হবে? কিন্তু সেটি দেখার আগে দুধ এবং মদের মধ্যে আপনি কোনটি খেতে ভালোবাসেন? যারা যারা দুধ খেতে ভালোবাসেন তারা এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই কাজ শুধু তারাই করবে যারা দুধ খেতে ভালোবাসে, কোনো মদখোর বেরোয়া লোক নয়। দয়া করে মদখোর লোকেরা এই ভিডিও থেকে দূরে থাকবেন। লাস্টে গ্যাজেটটি সত্যি কাজ করছে, সত্যি গ্যাজেটটি দারুণ ছিল।